পূর্ণিমানিশি নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পবন লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেন কালে বিনা হাতে আসি মুনিবর হরি গুণ গানে মত্ত হইয়া বিভোর গান সম্বরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তায় কি বা মনে করি মুনি আসিলে হে থায় কহে মুনি তুমি চিন্ত জগতে রহি সবার অবস্থা আছে তোমার বিধি সুখেতে আছয়ে যত মর্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষ্মী মার হেন কথা শুনি মুনিবর কহিতে লাগিলা তারে জোরি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্ত লোকে নাহি দেখি কাহারো কল্যাণ সেথায় নাই মা আর সুখ শান্তিলেশ দুর্ভিক্ষ অনলে মাগো পড়িতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায় অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগো জগতের সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুন হে নারদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্মলয়ে নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারী গণে কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহারও উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কি হেতু উতলা প্রিয়ে স্থির করো মতি প্রতি গুরুবারে মিলি যত বামা গণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মন ব্রত প্রচারিতে মর্তে করিল গমন মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বন মধ্যে বৃদ্ধা বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মাগো কি হেতু এ ঘোর কান্তারে বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী পতি পুত্র ছিল মোর লক্ষ্মী যুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন জাত নাই সার জাত না সহিতে নারী এসেছি কানুন ত্যাজিব জীবন আজি করেছি মনন নারায়ণী
বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরি করো লক্ষ্মী ব্রত, আবারও আসিবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এ অঙ্গন, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন। কহি বাছা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিল আমার বচন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজায় দিবে তাতে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিবে পাঁচালি কথা দুর্বলয়ে হাতে। এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে হলুদ ধ্বনি দিয়ে প্রণাম করিবে, ত্রয়গণে সবে মিলি সিঁদুর পড়িবে। দৈব যোগে একদিন ব্রতের সময়, দীন দুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতিতার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুই জনে। অন্তরে দেবীর বলে আমি অতি দীনা, স্বামীরে করম অসুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মী ব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মাহাত্ম প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয়, শী উপস্থিত হল ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে এ কিসের ব্রত এতে কি বা ফলোদয়। বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদাগর শুনি ইহা বলে অহংকারে, অভাবে থাকিলে তবে পুজিব উহারে। ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভব, সকল আমার আছে আর কি বা অভাব। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য কভু আমি না করি শ্রবণ। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে, সর্বদুঃখের দুঃখী মাগো করেন তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি, চলে গেল ভাতৃভাব হল যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুর
জড়াইয়া ঘানি অবশেষে লক্ষীর ব্রতের স্থানে দিলেন আনি মনেতে উদয় হলো কেন সে ভিখারি অপরাধ ক্ষম মাগ কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলা মোরে অপার করুণা তাই বুঝালে দিনে রে বুঝালে যদি বামাগ রাখ গো চরণে ক্ষমা কর ক্ষমাময়ী আশ্রিত জনে রে সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজিছ মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে দেব নর সকলেরও সম্পদ রূপিণী জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী সাবিত্রী বীরিঞ্চিপুরে বেদেরও জননী ক্ষমা কর হে দাসেরও অপরাধ যত তোমা পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সতী সাধ্যে রমণীর তুমি মা উপমা দেবগণ ভক্তি মনে পূজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলে তব অংশ যত আছে নারী কৃষ্ণ প্রেম ময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মা গো দাপরে রাধিকা প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী বনের মাঝারে তুমি মা গো বনরানী শত শৃঙ্গ শৈল পরি শোভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী ক্ষেমঙ্করী অধমতারিণী অপরাধ ক্ষমা কর দারিদ্র বারিণী পতিত উদ্ধার কর পতিত পাবনী অজ্ঞান সন্তান কষ্ট না দিও জননী অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী দয়া কর এবে মোরে মাধব ঘরণী এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শুনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার সবে মিলি ব্রত কর প্রতি গুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সভক্তি মনেতে নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠে ভাসি জলের উপর সাধুর সংসার হল শান্তি ভরপুর মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য প্রচুর এভাবে নর লোকে হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার এ ব্রত যে রমণী করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যত্নেতে রাখো তাহা আসন উপর যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে অব
সব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালি কথা হলো সমাপন ভক্তি করি বর মাগো যার যাহা মন সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তি যুক্ত মনে নমস্কার করো সবে দেবীর চরণে নমস্কার করো সবে দেবীর চরণে নমস্কার করো সবে দেবীর চরণে।